আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি পিসি বিল্ড ভিডিওতে। আজকে 5600 জিবি একটি পিসি বিল্ড হবে এবং পিসিটি যার জন্য বিল্ড হবে তিনি আমার পাশে দাঁড়িয়ে আছে সিয়াম ভাই। সিয়াম ভাইয়ের কাছে আমাদের এখানে আসা প্লাস এখান থেকে পিসি বিল্ড করার পরে তার অনুভূতিটি জানার চেষ্টা করব। জি ভাই, আমার অন্তত মানে যেরকম বাজেট ছিল এরকম মন মতো একটা পিসি পাইছি, তার জন্য আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ। আচ্ছা, একটু বলে নিই যে সিয়াম ভাইয়ের বাজেট ছিল প্রায় ৪৫,০০০ টাকা, সেখানে মনিটর সহ, এবং উনি কি ধরনের কাজ করতে চাই সেটি উনি আমার কাছে এসে ক্লিয়ার করেছিল। উনি একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন। জি ভাই, এটাতে মূলত আমরা গেমিং এর জন্য, ফ্রি ফায়ার খেলার জন্য টুকটাক কাজ টাজ এটার জন্য আর কি। একটু বলে নেওয়া ভালো যে রাইজেন 5600 যে প্রসেসরটি, এখানে 19 এমবি ক্যাশ মেমোরি আছে, অর্থাৎ এই প্রসেসরটি দিয়ে যারা গেমস খেলবে বা গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য খুব হেল্প হবে এই 19 এমবি ক্যাশ। আপনারা জানেন যে ধরনের প্রসেসর গেমসের জন্য বা প্রসেসরের জন্য গ্রাফিক্সের জন্য তৈরি করা হয় সেখানে কিন্তু ক্যাশ মেমোরি বেশি থাকে, এবং এই প্রসেসরটিতেও ক্যাশ মেমোরি 19 এমবি আছে। আর এখানে যে বিল্ট ইন গ্রাফিক্স আছে সেখানে বিল্ট ইন গ্রাফিক্সে প্রায় 1900 মেগাহার্টজ, এখানে 1900 মেগাহার্টজ যে বিল্ট ইন গ্রাফিক্স সেটা ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। সো এই কারণে হয়তো বা আপনি যখন গেমসগুলো খেলবেন তখন আরও ভালো মতো খেলতে পারবেন। আর আরেকটি বিষয় ছিল যে এই বাজেটের মধ্যে অল্টারনেটিভ কি ছিল, যে আমার বাজেট যখন আমি আসলে দেখা যাচ্ছে যে পিসি বিল্ডের ক্ষেত্রে মনিটর একটি লাগছে, যদি চাইনিজ একটি মনিটর রাখি 5,000 টাকা সাইড করে রাখতে হচ্ছে, 40,000 টাকা বাজেট। 40,000 টাকা বাজেটের মধ্যে আমি যদি ইন্টেল দিয়ে পিসি বিল্ড করি সেক্ষেত্রে আমাকে গেমসগুলো খেলার জন্য ইনস্ট্যান্ট যে গেমসগুলো আছে ফ্রি ফায়ার, পাবজি গেমসগুলো বা কল অফ ডিউটি, এগুলো খেলার জন্য কিন্তু আমাকে একটি গ্রাফিক্স কার্ড কেনা লাগতোই, এবং সেই গ্রাফিক্স কার্ড কমপক্ষে 1030 DDR5 যার যে মূল্য সেটি 9 থেকে 10,000 টাকা। সো এই প্রসেসরটি ব্যবহারের ফলে আমার কিন্তু সেই গ্রাফিক্স কার্ডটি কেনা লাগছে না। সো এখানে একটি সেভ হচ্ছে, আর এই প্রসেসরটি দিয়ে অন্যান্য কাজও উনি করতে পারবে। আর এখানে যে মাদারবোর্ডটি রেখেছিলাম আমি, সেই মাদারবোর্ডটি সম্পর্কে আপনি বলবেন না আমি বলবো? আপনিই বলেন। আচ্ছা, মাদারবোর্ডটি এখানে রাখা হয়েছে অ্যাজরক ব্র্যান্ডের, এখানে A520 মাদারবোর্ড রাখা হয়েছে। এই মাদারবোর্ডটির স্পেশালিটি হলো যে অল্প প্রাইস মাত্র 6,700। এই 6,700 টাকা দামের মধ্যে এখানে উনি যদি মনে করে যে কখনো 3টা ডিসপ্লে একই সাথে চালাবে, 3টা মনিটর একসাথে চালাবে, সেক্ষেত্রে চালাতে পারবে। সেখানে HDMI আছে, VGA আছে এবং DVI, 3টে ডিসপ্লে একসাথে চালাতে পারবে। এছাড়া তো 2টি র্যাম স্লট আছে, চাইলে 16 32 জিবি র্যাম ব্যবহার করতে পারবে। আর রাইজেনের ক্ষেত্রে ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করা খুবই জরুরি। রাইজেনের যে সকল প্রসেসরে জি আছে সাথে, তাদের যদি ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করা যায় তাহলে বিট বেশি পাওয়া যায়, 128 বিট পাওয়া যায়, গেমসগুলো খেলতে আরও আপনি স্বাচ্ছন্দ্য ফিল করবেন। সো এই মাদারবোর্ডটি প্রাইস প্লাস মাদারবোর্ডটির যে ফ্যাসিলিটি সে অনুসারে রাখা হয়েছে। আর সার্চ প্রোটেকশন, এই মাদারবোর্ডটিতে সার্চ প্রোটেকশন আছে। অনেকে মনে করতে পারে যে সার্চ প্রোটেকশন কি, অনেক সময় দেখি যে আমাদের বজ্রপাত হয় বা ভোল্টেজ আপ ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে একটি ধাক্কা আসে আসলে পিসির ওপরে। সার্চ প্রোটেকশন থাকলে এই ধরনের সমস্যার কারণে মাদারবোর্ডটি জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে না। সো এই মাদারবোর্ডটি অবশ্যই জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এটি মেড ইন ভিয়েতনাম। মাদারবোর্ডটি আমার খুব পছন্দ হয়েছে। র্যাম রাখা হয়েছে টিম ব্র্যান্ডের 3200 মেগাহার্জের র্যাম। আপনাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি যে আসলে কী কী রেখেছি। টিম ব্র্যান্ডের 3200 মেগাহার্জের র্যামটিতে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে। আর আপনারা আবার প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি বলতে 5-6 বছর বুঝেন না, 3 বছরই বেসিক্যালি দেওয়া হয়। 256 জিবি NVMe আছে। 256 জিবি NVMe রাখা হয়েছিল, সেটি হলো কিংসম্যান ব্র্যান্ডের। NVMeটা আসলে হোয়াইট কালারের, দেখতে অনেক সুন্দর। আচ্ছা, এখানে আরেকটি জিনিস রাখা হয়েছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইয়ের গুরুত্বটি সবার আগে দেওয়া হয়েছে যে বাজেট কিন্তু খারাপ না, প্রায় 40,000 টাকা মতো বাজেট থাকছে, সেখানে যদি একটি ভালো পাওয়ার সাপ্লাই না দেওয়া হয় তাহলে কেমন হয়। এখানে VP80+ হোয়াইট পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে অ্যান্টেক ব্র্যান্ডের, যার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর ক্যাসিংটির ক্ষেত্রে বলতে গেলে ক্যাসিংটি ওভো ব্র্যান্ডের V335P রাখা হয়েছে। ক্যাসিংটিতে সামনে যেমন 3টি ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে, এবং সামনের যে স্ট্রিপগুলো আছে সেগুলো কিন্তু চেঞ্জ করা যায়, এবং উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, USB 3 একটি এবং USB 2 দুইটি আছে, অর্থাৎ যে স্লটগুলো আছে সেগুলো কিন্তু আমার কাছে মনে হচ্ছে ভালোই আছে। পাশের টেম্পার্ড গ্লাস প্যানেল আছে। সো অল্প বাজেটের মধ্যে ক্যাসিংটির প্রাইস 2800 থেকে 2900 টাকা, অল্প বাজেটের মধ্যে কিন্তু দারুণ একটি ক্যাসিং আছে। আর এছাড়া এখানে 19 ইঞ্চি মনিটর। প্রথমে আমি মনে করেছিলাম যে ওনাদের ডেলের মনিটর দিব,
সেখানে 19 ইঞ্চি সেখানে দেখা যাচ্ছিল যে ক্যাসিংটি একটু নর্মাল নেওয়ার প্রয়োজন হতো, পাওয়ার সাপ্লাইটি নর্মাল নেওয়ার প্রয়োজন হতো। তো ওনারা তখন আমাকে জানায় যে মেহেদি ভাই না, আমি আসলে পাওয়ার সাপ্লাই ইনভেস্ট করতে চাই, ক্যাসিংয়ে ইনভেস্ট করতে চাই, প্রয়োজন যদি হয় পরে আমি মনিটরটি আরও ভালো নেব। সো সেই কারণে কিন্তু এখানে 19 ইঞ্চির ডেলের মনিটরটি রাখা হয়নি, এখানে গিগাসনিক ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর রাখা হয়েছে। আর আপনারা তো সেট আপ দেখতে পারছেনই, আপনাদেরকে আসলে আপনারা চেয়েছেন যে এ ধরনের সেট আপ দেখাতে। আর একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম যে অনেকে মনে করে এএমডি প্রসেসরগুলো ইন্টেলের মাদারবোর্ডে সাপোর্ট করে কিনা, কিভাবে করবে। আপনারা দেখতে পারলেন যে এএমডি যে প্রসেসরগুলো সেগুলো পিন প্রসেসর, আর ইন্টেলের মাদারবোর্ডগুলো পিন মাদারবোর্ড, অর্থাৎ পিনে পিনে কখনোই কিন্তু অ্যাটাচড হবে না। আর দেখা যায় যে এএমডির মাদারবোর্ডগুলো আপনাদের দেখালাম, সেটি কিন্তু পিনলেস মাদারবোর্ড। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি একটু পিসি বিল্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। আর ভাইয়েরা কোথায় থেকে আসছে আমি একটু জেনে নিই, আমি শুধু বলে যাচ্ছি ওনারা এখানে এসেছে, আসার পর কেমন লেগেছে সেগুলো একটু অবশ্যই জানা দরকার আছে। জি ভাই, আমরা কুমিল্লা থেকে আসছি পিসি বিল্ড আপের জন্য। তো আয়শা ভাইয়ের সাথে যেরকম আমাদের চাহিদা ছিল ওইরকমভাবে ভাই আরও হেল্প করছে যে কোনটা নিলে ভালো হবে কোনটা না নিলে। তো এক্ষেত্রে বলবো যে না, আমরা স্বাচ্ছন্দ্যবোধ, পিসিতে আমরা অনেকটাই খুশি। আচ্ছা, আর একটি কথা, আপনারা কিন্তু একদিন আগেও এসেছিলেন, সেদিন হয়তো বা আমি হাউসে ছিলাম না, চলে গিয়েছিলেন। হ্যাঁ ভাই, ব্যস্ততার কারণে একটু দূরে ছিল, তো বলছে যে পরে আসতে, তো আমরা আবার আজকে আসলাম। আচ্ছা, সোমবারে আমি একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে আমি হাউসে ছিলাম না। এখন ওনাদের আমার প্রতি এতটাই ট্রাস্ট, বা যারা আসলে শোরুমে আসে আমাকে না পেলে হয়তো বা তারা পরের দিন আসতে চায়, বা চাই যে আসলে কিছু অ্যাডভাইস নেওয়ার জন্য, যে এই বাজেটটি তাদের কাছে কিন্তু খুবই মূল্যবান বাজেট। এই বাজেটের মধ্যে যদি মূল্যবান পার্টসগুলো যেগুলো আসলে প্রয়োজন সেগুলো দিয়ে পিসি বিল্ড না করলে দেখা যাবে কাজের মতো কাজ হবে না, কিন্তু টাকার মতো ঠিকই টাকা খরচ হয়ে যাবে। একবার পিসি বিল্ড হয়ে গেলে কিন্তু, সাপোজ যে কোনো জিনিস একবার কেনা হয়ে গেলে সেটি কিন্তু বিক্রয় করতে গেলে খুবই ঝামেলা হয়। সো একবার যখন যে কোনো কিছু ক্রয় করার প্রয়োজন হয়, আমাদের উচিত যে একটু ভালো মতো হিসাব করে পিসিটি বিল্ড করা। আর দর্শক, আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম টোটালি পিসি বিল্ড প্লাস কনফিগারেশনটি। আর এখানে আরেকটি 8GB কিবোর্ড মাউসও রাখা হয়েছে এবং বিট ডিফেন্ডার ইন্টারনেট সিকিউরিটিও রাখা হয়েছে। এখন আপনার পিসিটা আপনার কাছে কী ধরনের মূল্যবান সেটির উপর ডিপেন্ড করে যে আপনি ইন্টারনেট সিকিউরিটি ইউজ করবেন কিনা। যদি এমন হয় যে আপনার পিসিতে তেমন কোনো তথ্য নেই বা তেমন কোনো ভ্যালুয়েবল কিছু নেই, তাহলে আপনার ইন্টারনেট সিকিউরিটি ইউজ না করলেও চলবে। বাট আপনার পিসিটা যদি আপনার কাছে মূল্যবান হয়, অবশ্যই ইন্টারনেট সিকিউরিটি ব্যবহার করবেন। অনেক বেশি কথা বলে ফেললাম, জানি না ভিডিওটি কেমন হয়েছে। এই টাইপের ভিডিও আরও আসবে যদি আপনারা পছন্দ করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, এবং আপনারা যদি বিদায় নিয়ে নেন। আল্লাহ হাফেজ। ভাই যদি কিছু বলেন। আল্লাহ হাফেজ। না তেমন কিছু বলার নেই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।